আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আল সাউদ এগ্রো অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের হ্যাচারিতে অরিজিনাল টাইগার মুরগির এ গ্রেড জিরো বাচ্চার বুকিং চলছে। হ্যাচিং তারিখ আগামী 10 ডিসেম্বর 2024 ইনশাল্লাহ। আমাদের ভিডিওতে যে ধরনের টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটির বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি। অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।